আসসালামু আলাইকুম। টেকল্যান্ড ফ্যাক্টরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মূলত একটি আনবক্সিং ভিডিও করব। আপনারা সবাই জানেন ভালো একটি ভিডিও করতে গেলে মাইক্রোফোনের ভূমিকা অপরিসীম। সো সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি একটি মাইক্রোফোন পারচেজ করেছি। এই মাইক্রোফোনটি আজকে আমি আনবক্সিং করব। মাইক্রোফোনটি হচ্ছে বয়ার একটি মাইক্রোফোন, যার মডেল নাম্বার হচ্ছে BY M1DM। সো এই মাইক্রোফোনটিকে আমি আজকে আনবক্সিং করব এবং এর রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই সাথেই থাকবেন। সো এটি হচ্ছে বয়ার একটি ওয়্যার সহ মাইক্রোফোন। সো আমরা এখন এটিকে আনবক্সিং করছি। এই মাইক্রোফোনটিকে আনবক্সিং করার সাথে সাথে আমি হচ্ছে একটি ব্যাগ পাবো। এখানে কিছু বিষয় থাকবে, বিষয়গুলো আমি ক্লিয়ার করে নিচ্ছি। এখানে হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল রয়েছে, কিভাবে ব্যবহার করতে হবে সেই ইউজার ম্যানুয়ালটি এখানে রয়েছে। একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেমন আজকের ডেটে আমি পারচেজ করেছি 2 বছর ওয়ারেন্টি কার্ড রয়েছে। এবং যে ইম্পর্টেন্ট বিষয়টি রয়েছে সেটা হচ্ছে এখানে স্ক্যানিং করে আমি হচ্ছে এটা অরিজিনাল না ডুপ্লিকেট আমি সেটা বের করতে পারবো। তো এটি ছিল হচ্ছে প্যাকেটের পার্টটি। এখন আমি মেইন পার্টে চলে আসলাম। এটি একটি কালো রঙের বয়ার একটি সুন্দর একটি ব্যাগের মধ্যে দেওয়া হয়েছে। সো এই ব্যাগটিকে খুললাম। আমি খোলার সাথে সাথে আমি হচ্ছে ডুয়েল মাইক্রোফোন, মানে হচ্ছে দুইটা মাইক্রোফোনের একটি মাইক্রোফোন আমি পেয়ে গেলাম এখানে। সো আমি দুইজন ইউজারের মাধ্যমে মাইক্রোফোনটিকে আমি ব্যবহার করতে পারবো। তো এখন আমি এর মধ্যে আরেকটা ছোট্ট একটা প্যাকেট পাচ্ছি। এই প্যাকেটের মধ্যে কি আছে আমরা একটু দেখি। তো এই প্যাকেটটি যখন আমি আনবক্সিং করব বা কাঁচি দিয়ে কাটবো, তখন আমি আসলে এর মধ্যে কি আছে দেখতে পাবো। তো কাঁচি দিয়ে কাটার পরে আমি কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছি, যেমন দুইটা ক্লিপ, একটি হচ্ছে মাইক্রোফোনকে কম্পিউটারের সাথে বা অন্যান্য ডিভাইসের সাথে অ্যাড করার জন্য একটি পিন, এবং হচ্ছে দুইটি যাতে হচ্ছে সাউন্ড এডিশনাল সাউন্ড না হয় সেজন্য দুইটি ফোম, এবং একটি ছোট্ট ব্যাটারি। এই ব্যাটারির বিশেষত্ব হচ্ছে এখানে আমি যখন এই মাইক্রোফোনটিকে ইউজ করব, আমার যাতে এডিশনাল অনেক সময় দেখা যায় ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে, সেই নয়েজগুলো যাতে না আসে সেজন্য আমি এই ব্যাটারিটা এখানে ইউজ করব। এবং আমি ইতোমধ্যে বলেছি যে এখানে দুইজন ইউজার এট এ টাইমে এই মাইক্রোফোনটিকে ব্যবহার করতে পারবে। আমি ডুয়েল ক্লিপের এই মাইক্রোফোনটি পারচেজ করেছি। তো আমি এখন এর ব্যবহার বা কার্যকারিতা আপনাদের সাথে শেয়ার করব। সো এখন আমি আমার যে বয়া BY M1DM যে মাইক্রোফোনটি রয়েছে, মাইক্রোফোনের উপর আমি একটি অডিও রেকর্ডিং করছি, এবং এটা আমি ডেস্কটপের মাধ্যমে করছি যাতে আমার যে অডিওটি রয়েছে সেটি ভালোভাবে বোঝা যায়। এবং আমি আমার চ্যানেলটিকে প্রমোট করছি। আমি আমার চ্যানেলে মোট 5টি ভিডিও আপলোড করেছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং অবভিয়াসলি আপনারা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজেই পেতে পারেন। সো আমি এখন বয়ার যে মাইক্রোফোনটি রয়েছে, মাইক্রোফোন দিয়ে আমি আমার মোবাইলের ক্যামেরার মাধ্যমে ভিডিওটি করছি, এবং এটা আমার ফাইনাল শুটে বয়া মাইক্রোফোনের উপর। আশা করি ভিডিও কোয়ালিটি ভালো আসতেছে। সো এই ছিল আজকে আমার ভিডিও, যা আমি একটি বয়ার মাইক্রোফোন আনবক্স করেছি এবং এর রিভিউ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সবাই এই ভিডিও রিভিউটি ভালো লাগবে এবং আনবক্সিংটি ভালো লাগবে, এবং সবাই পুরো ভিডিওটি না টেনে দেখবেন।
এবং আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।